हाई एवरी ओन, वेलकाम टू माई चैनल डब्ल्यू बी इंग्लिश ग्रामार स्किल। आजकल क्लसरूमे थकते सेंटेंस परिवर्तन, सिम्पल थे कमप्लेक्स, कमप्लेक्स थे कम्पाउंड, कम्पाउंड थे सिम्पल, कम्पाउंड थे कमप्लेक्स, यही टाइपर सेंटेंस परिवर्तन आजकल क्लसरूमे बोझा। प्रथम ही तब रखी देखो एगल तो एक नियम रुल्स रही है प्रतिटा परिवर्तन, और मुहूर्ते तुम्हारे तो रुल्सगुलो टोटाल शिखाते पर तब तुम्हारे जो शेखार इच्छा थे परवर्तकाले हमार चैनल तुम्हारा फलो करो अवश्य तुम्हारा बेपारगलो शिखे जाए। तब चेष्टा कर उदाहरणगुलो के बुझिए बुझिए रुलटा तुम्हारे किछुटा बुझिए बुझिए करान अवश्य तुम्हारे भलो लागे। पुरो भिडियो मन दिए तहले देखो। दे कल्ड देयर गुड बाइज, तारा तादेर विदाय जानिए चिलो, एंड दि ट्रेन पुल्ड आउट अफ दि स्टेशन, एवं ट्रेनटी स्टेशन थेके बेरिये एसेछिलो। एइखाने देखो एंड दिए जुक्त आछे, ताहले एंड दिए जुक्त थाका माने सेटा एकटा कम्पाउंड सेंटेंस, सेटाके आमादेरके सिम्पल एवं कमप्लेक्से किभाबे परिवर्तन करबो सेटा लक्ष्य करो। ताहले दुटो सेंटेंस आमरा आलादा आलादा लक्ष्य करो। दि ट्रेन पुल्ड आउट अफ दि स्टेशन, ट्रेनटी बेरिये एसेछिलो बाइरे, एवं दे कल्ड देयर गुड बाइज। ताहले एटाके जोदि आमरा सिम्पले करि देखबे माने मानेटा कि रकम आसबे, ट्रेनटी बेरिये जावाय तारा गुड बाई जानिएछिलो, विदाय जानिएछिलो। एबे जेहेतु दुटो सेंटेंसेर सबजेक्ट दुटो आलादा, एखाने दि ट्रेन आर एखाने होच्छे सबजेक्टटा दे, तखन आमरा एब्सुलेट फ्रेज व्यवहार करब। मानेटा किन्तु एर आरेकटा आछे कि जखन दुटो सबजेक्ट एकई हय सेक्षेत्रे आमरा पार्टिसिपल व्यवहार करि। खाइया जाइया पुड़िया, एखाने ट्रेनटी बेरिये जावाय, ट्रेनटी बेरिए जावाय तारा तादेर गुड बाई जानिएछिलो, मिनिंगटा एइरकम आसबे। किरकम देखो तखन किरकम करब, दि ट्रेन लिखब एवं हैविंग लागाब, हैविंग पुल्ड एइटुकु लागाब, हैविंग पुल्ड मानेटा एइरकम हबे ट्रेनटी बेरिए जावाय। दि ट्रेन हैविंग पुल्ड आउट, बेरिए जावाय अब दि स्टेशन्स, स्टेशन थेके बेरिए जावाय, दे कल्ड देयर गुड बाइज, तारा तादेर विदाय जानिएछिलो। ओइटा पूरा जे आछे दे कल्ड देयर गुड बाइज, सेटा पूराटा तोमरा गुड बाइज पर्यन्त लिखे फुल स्टप दिए दिबे। एइटा सिम्पल सेंटेंसे परिवर्तन हलो। मानेटा आबारो बोलछि, मानेटा कि रकम हलो ना, ट्रेन हैविंग पुल्ड आउट अफ दि स्टेशन, ट्रेनटी स्टेशन थेके बेरिए जावाय, दे कल्ड देयर गुड बाइज, तारा तादेर विदाय जानिएछिलो। এবারে এটাকে যদি আমাদেরকে কমপ্লেক্সে করতে বলে, মনে রাখবে কমপ্লেক্সে করা মানে কোনো একটা ক্লজ দিয়ে যোগ করা, সেটা অ্যাডজেকটিভ ক্লজ হতে পারে, সেটা অ্যাডভার্বিয়াল ক্লজ হতে পারে। কীরকম দেখো, এইখানে আছে কি দে কল্ড দেয়ার গুড বাইস আর দি ট্রেন পুল আউট অফ দি স্টেশন। তাহলে কখন তারা জানিয়েছিল না, যখন ট্রেনটি বেরিয়ে এসেছিল, সেই যখন, এই যে যখন হোয়েন, এই হোয়েনটা হচ্ছে হোয়েন দিয়ে যখন যুক্ত করলাম এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ। When the train pulled out of the station, when the train pulled out of the station, যখন ট্রেনটি স্টেশনের বাইরে বেরিয়ে এলো, কমা দেব এখানে, দি দে কল্ড দেয়ার গুড বাইস, এইটা পুরো লিখে দেব ফুল স্টপ। এ ম্যান গেটিং ইন টু দি কম্পার্টমেন্ট, একজন মানুষ কম্পার্টমেন্টে ঢুকতে ঢুকতে স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি, একটা ক্ষমা চেয়ে নিয়েছিল। তাহলে এইখানে এটাকে কমপ্লেক্সে করতে বলছে এবং কম্পাউন্ডে করতে বলছে। তাহলে এটাকে যদি আমরা কম্পাউন্ড করি, এটা কিন্তু খুবই সোজা। দেখো একজন মানুষ সে কম্পাউন্ডের কম্পার্টমেন্টের মধ্যে ঢুকেছিল আর একটা অ্যাপোলজি চেয়েছিল, ক্ষমা চেয়েছিল। তাহলে এইখানে দেখলাম যে এটা পাস্ট টেন্সে আছে, ভার্ব একটা পাস্ট টেন্সে আছে, স্ট্যামার্ড। তাহলে আমরা কি করতে পারি, এ ম্যান গড ইন টু দি কম্পার্টমেন্ট একটা সেন্টেন্স করব, আর একটা আছে আমরা জানি এ ম্যান স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি। তাহলে এই দুটোকে যদি আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করে দিই তাহলেই কম্পাউন্ড সেন্টেন্স দাঁড়িয়ে যাবে। তাহলে কি লিখব, এ ম্যান গড ইন টু দি কম্পার্টমেন্ট, এ ম্যান গড ইন টু দি কম্পার্টমেন্ট একটা সেন্টেন্স, আর একটা কি বললাম স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি। তাহলে এই দুটো সেন্টেন্সকে যদি আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করি তাহলেই কম্পাউন্ড সেন্টেন্স হয়ে যাবে। তাহলে অ্যান্ড এবং যা আছে স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি পুরাটা লিখে দেবো, স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি দিয়ে ফুল স্টপ দিয়ে দেবো, তাহলে এটা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেল। এবারে কমপ্লেক্স, তাহলে কমপ্লেক্স সেন্টেন্স আমি আগেও বললাম যে সবসময় একটা ক্লজ দিয়ে যোগ করতে হবে। তাহলে দেখো দুটো সেন্টেন্স আমরা যদি মনে মনে ভেবে লই যে এই দুটো সেন্টেন্স আছে, এ ম্যান গড ইন টু দি কম্পার্টমেন্ট আর একটা হি স্ট্যামার্ড অ্যান্ড অ্যাপোলজি, যখন এ ম্যান আর হি এর এই যখন সম্পর্ক সাবজেক্ট দুটোর হয় তখন সেক্ষেত্রে আমরা কি করি, হু দিয়ে যোগ করি। তাহলে কি করব, একদমে এ ম্যানের পরে তোমরা হু বসিয়ে দেবে, হু
got into the compartment, who got into the compartment, এবারে stammered an apology. I turned from the window, আমি জানলা থেকে ঘুরেছিলাম and faced the girl এবং বালিকাটির মুখোমুখি হয়েছিলাম. And দিয়ে যুক্ত আছে মানে এটা কম্পাউন্ড, আমাদেরকে করতে হবে কমপ্লেক্স আর সিম্পলে. একেবারে সোজা এটা যদি আমাদেরকে কমপ্লেক্সে বলে তাহলে সেই প্রথমটা যেরকম বললাম when I turned from the window, যখনই আমি জানলা থেকে ঘুরলাম বা as যেহেতু আমি জানলার দিক থেকে ঘুরলাম as I turned from the window. As বা when যে কোনো একটা বসাবে I turned from the window, I faced the girl. এবারে যদি সিম্পল বলে এটা সিম্পলটা এটাকে আমাদের কোন নিয়মে করতে হবে, দুটো যদি সেন্টেন্স আমরা দেখি আই টার্ন ফ্রম দি উইন্ডো একটা সেন্টেন্স আর আই ফেসড দি গার্ল আমি বালিকাটির মুখোমুখি হয়েছিলাম, তাহলে মানেটা যদি এরকম হয় দেখো জানলার দিক থেকে ঘুরিয়া আমি বালিকাটার মুখোমুখি হয়েছিলাম. যখন এরকম ঘুরিয়া খাইয়া যাইয়া তখনই কিন্তু পার্টিসিপল দিয়ে যোগ হয়। দেখো এখানে দুটোরই সাবজেক্ট একই, যদি আই টার্ন ফ্রম দি উইন্ডো আই আছে আবার আই ফেসড দি গার্ল, খাইয়া যাইয়া পড়িয়া এরকম যখনই মানেটা আসবে তখনই আমরা সেটা পার্টিসিপল দিয়ে করবো. পার্টিসিপল আবার দু ধরনের হয়, একটা প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, যেটা যেটা তোমাদের মনে হবে করবে. তাহলে তোমরা করতে পারো টার্ন ফ্রম দি উইন্ডো জানলার দিক থেকে ঘুরিয়া, বা তোমরা করতে পারো টার্নিং ফ্রম দি উইন্ডো জানলার দিক থেকে ঘুরিয়া, টার্নিং ফ্রম দি উইন্ডো জানলার দিক থেকে ঘুরিয়া আই ফেসড দি গার্ল আমি বালিকাটির মুখোমুখি হয়েছিলাম. দিস ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ, এটা হয় না একটা সঠিক উপায় অ্যাট অল আদেও, অ্যান্ড শুড নেভার বি ফলোড, এবং এটাকে অনুসরণ করা উচিত নয়। এটাকে যেহেতু অ্যান্ড দিয়ে যুক্ত আছে তাহলে এটা কম্পাউন্ড সেন্টেন্স, এটা যদি কমপ্লেক্সে এবং সিম্পলে পরিবর্তন করতে পারে কী করব। তাহলে এটা যদি কমপ্লেক্স করা মানে এই বলছি এটা ক্লজ দিয়ে যুক্ত করতে হবে, এবং সেটা তোমরা আগে দেখে লও দুটো সেন্টেন্স কী কী আছে। দিস ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ অ্যাট অল, আর একটা আছে দিস, এনে দিস মনে মনে ধরবো এই সাবজেক্টটাই, দিস শুড নেভার বি ফলোড, এটাকে অনুসরণ করা উচিত নয়। তাহলে এটাকে যদি কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করি এটা অ্যাডভার্বিয়াল ক্লজ দিয়ে যোগ করবো সোজা, হয় তোমরা অ্যাজ দিয়ে যুক্ত করতে পারো নাহলে বিকজ দিয়ে। বিকজ দিয়ে করলে কী করবো, না দিস শুড নেভার বি ফলোড, দিস শুড নেভার বি ফলোড, এটাকে অনুসরণ করা উচিত নয় বিকজ, কারণ এই বিকজটা লেখা মানে এটা ক্লজ করে দিলাম বিকজ, কারণ দিস ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ অ্যাট অল, দিয়ে পুরো অ্যাটল লিখে পুরো ফুল স্টপ এখানে দিয়ে দিবে, তাহলে এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল। এবারে সিম্পল সেন্টেন্স একদমই সোজা, আগেরটার মতো আমরা তোমরা ভাবো যে দিস ইজ নট এ কারেক্ট অ্যাপ্রোচ অ্যাটল একটা, আর দিস শুড নেভার বি ফলো, তাহলে এটাও দেখো এটাও সেই একই রকম মিনিংটা হবে, এটা সঠিক উপায় না হওয়ায়। তাহলে যখনই এরকম মানে আসবে দেখো দুটো এখানে দুটো সাবজেক্ট দিস, এবং আমরা আমাদের এখানে মনে মনে ধরতে হবে এখানে দিস আছে যে দিস শুড নেভার বি ফলো, তাহলে যখনই দুটো সাবজেক্ট এক থাকবে এবং এই রকম যখন অর্থটা আসবে হওয়ায় খাওয়ায় যাওয়ায় তখনই তোমরা পার্টিসিপল দিয়ে যোগ করবে। কিন্তু এখানে লক্ষ্য করো কোনো মূল ভার্ব নেই যে তার সঙ্গে আইএনজি করবে, তাহলে আমাদেরকে বুদ্ধি করে কী করতে হবে, যেহেতু ইচটা বি ভার্ব, যেহেতু ইচটা বি ভার্ব বি লেখে তার সঙ্গে আইএনজি করবে। Being not a correct approach at all, this should never be followed. এইখানে একটা সাবজেক্টটা ঘুরে আনবো যে this should never be followed, এটাকে অনুসরণ করা উচিত নয়। This লেখে should never be followed পুরাটা লিখবো দিয়ে ফুল স্টপ দিয়ে দেবো। Learned man came to the jar, শিক্ষিত মানুষেরা এসেছিল যাদের কাছে, বাট কিন্তু দে অল অ্যান্সার্ড ইজ কোয়েশ্চেন, তারা সবাই প্রশ্নগুলোর উত্তর দিয়েছিল ডিফারেন্টলি আলাদা আলাদা। তাহলে কয়টাকে বাট দিয়ে যুক্ত আছে মানে এটা কম্পাউন্ডে আছে, তাহলে কমপ্লেক্স আর সিম্পলে করতে হবে। তাহলে যদি কমপ্লেক্সে করি আগে দুটো সেন্টেন্স আলাদা আলাদা ভেবে লাও যে দুটো সেন্টেন্স আলাদা আলাদা কী আছে, না ল্যান্ড ম্যান কেম টু দি যার একটা আছে আর একটা আছে দে অল অ্যান্সার্ড ইজ কোয়েশ্চেন ডিফারেন্টলি,
তাহলে এই দুটো যেহেতু যখনই মনে রাখবে কম্পাউন্ড সেন্টেন্সটা বার্থডে যুক্ত আছে তখনই এক চান্সে সেটা কি করবে দো দিয়ে করবে যদিও বিপরীত যখনই হবে যদিও দো যদিও ল্যান্ড ম্যান কেম টু দি জার যদিও শিক্ষিত মানুষরা এসেছিল জারের কাছে দে অল অ্যান্সার হিজ কোয়েশ্চেন ডিফারেন্টলি এবারে দে থেকে যা আছে পুরো তুলে ফুল স্টপ দিয়ে দাও যখনই বাট দিয়ে যুক্ত থাকবে কম্পাউন্ড সেন্টেন্স কমপ্লেক্স করতে বলে চোখ বন্ধ করে দে বা অল দিয়ে যুক্ত করে দেবে এরপরে এটাকে সিম্পলে করতে বলছে সিম্পলে কিন্তু মনে রাখবে যখনই বাট দিয়ে যুক্ত থাকে সাধারণত আমরা ইনস্পাইড অফ দিয়ে যুক্ত করি কিন্তু এক্ষেত্রে তোমরা ইনস্পাইড অফ না আনলেও হবে কি করবে না সেই একই রকম জারের কাছে আসিয়া ল্যান্ডম্যানরা সমস্ত উত্তরগুলো আলাদা দিয়েছিল তাহলে আসিয়া যাইয়া খাইয়া যখনই আসবে যে ভার্বটা থাকবে মূল ভার্ব তার সঙ্গে আইএনজি যোগ করব তারা কি করব কামিং টু দি জার কামিং টু দি জার লার্নড ম্যান অল অ্যান্সার্ড হিজ কোয়েশ্চেন ডিফারেন্টলি দিয়ে যা আছে পুরোটা লিখে ফুল স্টপ দিয়ে দিবে তাহলে এটা সিম্পল সেন্টেন্সে হয়ে যাবে দি হারমিট লিসেন টু দি জার হারমিট শুনেছিল জারের কথা বাট অ্যান্সার নাথিং কিছুই উত্তর দিয়েছিল না বার্ড দিয়ে যুক্ত আছে তাহলে এটা কম্পাউন্ডে আছে তাহলে আমাদেরকে সিম্পলে আর কমপ্লেক্সে যেতে হবে বলেছিলাম বার্ড দিয়ে যুক্ত থাকলে সব আমরা যদি সিম্পলে করতে হয় সেক্ষেত্রে ইনস্পাইড অফ আনতে হয় বা এমনি করলে হয় তাহলে এক্ষেত্রে আমি আবার ইনস্পাইড অফ দিয়ে তোমাদেরকে জিনিসটা বোঝাচ্ছি কী করবে ইনস্পাইড অফ কথার অর্থ কী সত্ত্বেও ইনস্পাইড অফ দি এইখানে যে ভার্বটা থাকবে লিসেন তার সঙ্গে আইএনজি করে দাও লিসেনিং টু দি জার জারের কথা শুনি শোনা সত্ত্বেও ইনস্পাইড অফ লিসেনিং টু দি জার জারের কথা শোনা সত্ত্বেও দি হারমিট অ্যান্সার্ড নাথিং হারমিট কোনো কিছু এইখানে দেখো বাটের পরে অ্যান্সার্ড আছে তাহলে এর কোনো সাবজেক্ট নেই তাহলে সাবজেক্টটা এটাই হবে দি হারমিট অ্যান্সার্ড নাথিং ইনস্পাইড অফ লিসেনিং টু দি জার জারের কথা শোনা সত্ত্বেও দি হারমিট অ্যান্সার নাথিং কোনো উত্তর দিয়েছিল না এবারে এটাকে যদি আমাদেরকে কমপ্লেক্সে করতে বলে কমপ্লেক্সে করা মানেই আমি কি বলছি দো দিয়ে যুক্ত করতে হবে একেবারে প্রথমে দো লাগিয়ে দাও দো হারমিট লিসেন টু দি জার দো যদিও দি হারমিট লিসেন টু দি জার জারের কথা শুনেছিল হি অ্যান্সার্ড নাথিং অ্যান্সার্ড নাথিং সে কোনো উত্তর দিয়েছিল না তাহলে এটা যখনই দো দিয়ে যুক্ত করলাম কমপ্লেক্স হয়ে যাবে এবং যখনই ইনস্পাইড অফ দিতে যুক্ত করবো সিম্পল হয়ে যাবে কোন বাক্যগুলো যেগুলো বার্ড দিয়ে কম্পাউন্ড সেন্টেন্স থাকবে সিং দি জার হি গ্রিটেড হিম জারকে দেখিয়া সে শুভেচ্ছা জানিয়েছিল তাকে তাহলে দেখো সিং দি জার যখনই এরকম আছে আমি যখন আলোচনা করেছিলাম বুঝতে পেরেছি এটা সিম্পল সেন্টেন্সে আছে এটা কমপ্লেক্সে করতে বলেছে তাহলে দুটো সেন্টেন্স আমরা কী দেখতে পারি হি স দি জার সে জারকে দেখেছিল আর একটা হি গ্রিটেড হিম সে তাকে শুভেচ্ছা জানিয়েছিল তাহলে দেখো তাহলে এটাকে যখনই কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে আমাদেরকে কোনো একটা ক্লজেজ দিয়ে যুক্ত করতে হবে এক্ষেত্রেও তোমরা কী করতে পারো হোয়েন বা অ্যাজ অ্যাজ হি স দি জার হি গ্রিটেড হিম বা করতে পারো হোয়েন হোয়েন হি স দি জার যখন সে দেখিয়েছিল জারকে হি গ্রিটেড হিম সে তাকে ধন্যবাদ জানিয়েছিল তাহলে কীরকম করবো হোয়েন সাবজেক্টটা এখানে হি বসাবো হি এবং এখানে যেহেতু পাস্ট টেন্স আছে আমরা সি এর পাস্ট ফর্ম করবো স হি স দি জার হি গ্রিটেড হিম যা আছে বসিয়ে দেব তাহলে কি হলো যখন সে যারকে দেখেছিল সে শুভেচ্ছা জানিয়েছিল এবারে আই উইশড টু কিল ইউ আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম তোমাকে হত্যা করতে অ্যান্ড ইউ সেভড মাই লাইফ তুমি আমার জীবন বাঁচিয়েছিলে এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলেছে দেখো আমি তোমাকে মারতে চেষ্টা করেছিলাম কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছিলে দেখো একটা জিনিসটা যদিও এখানে অ্যান্ড দিয়ে যুক্ত আছে যদিও এটা কিন্তু একটা বিপরীত সেন্টেন্স আমি মারতে চেয়েছিলাম তুমি আমাকে বাঁচিয়েছিলে তাহলে যখনই এরকম বিপরীত হবে এবং আমাদেরকে কমপ্লেক্স করতে বলবে সঙ্গে সঙ্গে আমরা দো বা অল দো যদিও দিয়ে যুক্ত করব দো আই উইশ টু কিল ইউ
যদিও আমি তোমাকে হত্যা করতে চেয়েছিলাম, ইউ সেভড মাই লাইফ, যা আছে লেখে ফুল স্টপ দিয়ে দিবে, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে। দিস ওয়াটার ওয়াজ দেন ক্যারিড, তারপরে এই জলটাকে বহন করে নিয়ে যাওয়া হতো হোম, বাড়িতে, ফর ইনভ্যালিডস, পঙ্গুদের জন্য। তাহলে এটাকে যদি আমাদেরকে কমপ্লেক্স সেন্টেন্সে যেহেতু করতে বলছে, তাহলে সেন্টেন্সটা সিম্পল আছে, তাহলে দেখব কোন জায়গাটায় আমরা একটা ক্লজ দিয়ে ভেঙে দিতে পারি। তাহলে দেখো এইখানে আছে যে ফর ইনভ্যালিডস, জায়গাটাই আমরা ভাঙবো, বাদ বাকি যেটা আছে পুরোটা লিখবে, পুরোটা যা আছে লিখবে, একদমে ফর লেখার পরে ফর দি পিপুল, সেই মানুষদের জন্য হু, এইবারে যেহেতু এটা পাস্ট টেন্স, তাহলে হু ওয়ার ইনভ্যালিডস, যারা ছিল ফর দি পিপুল, সেই মানুষদের জন্য হু ওয়ার ইনভ্যালিডস, যারা ছিল পঙ্গু। তাহলে এই জায়গাটা যে ফর ইনভ্যালিডস, এই জায়গাটাকে আমরা একটা ক্লজ দিয়ে ভেঙে দিলাম, ফর দি পিপুল, সেই মানুষদের জন্য হু ওয়ার ইনভ্যালিড, যারা হয় বা যারা ছিল পঙ্গু। এবারে হি পুড হিজ হ্যান্ডস অন মাই শোল্ডার, তিনি তার হাতগুলো আমাদের আমার কাঁধে রাখতেন, অ্যান্ড লুকড স্ট্রেট ইন টু মাই আইজ, এবং আমার চোখে সোজাসুজি দেখতেন। তাহলে অ্যান্ড দিয়ে যুক্ত আছে মানে কম্পাউন্ডে, তাহলে সিম্পল সেন্টেন্সে যুক্ত করব। তাহলে এখানে হি পুড হিজ হ্যান্ড ইন টু মাই, হি পুড হিজ হ্যান্ডস অন মাই শোল্ডার্স একটা সেন্টেন্স, আর একটা হি লুকড স্ট্রেট ইন টু মাই আইস, এটা একটা সেন্টেন্স। তাহলে যখনই সিম্পল সেন্টেন্সে যোগ করবো, এক্ষেত্রেও সেই একই রকম মানেটা আসবে, যে হাতটি রাখিয়া আমার কাঁধে, এই রাখিয়া খাইয়া যাইয়া যখনই আসবে যে ভার্বটা, তার সঙ্গে আইএনজি যোগ করবো। এক্ষেত্রে কী হবে যে পুট লিখব এবং আর একটা টি লেখে কিন্তু আইএনজি যোগ করবে, এটা সবাই করেনি, টি এস পরে আইএনজি যোগ করে দেয়, সেটা কিন্তু ভুল। এই যে আইএনজি যোগ করার নিয়ম, এটা কিন্তু অনেক নিয়ম আছে, আমরা যেখানে এমনি আইএনজি যোগ করি, আইএনজি যোগ করে কিন্তু অনেক নিয়ম আছে। তোমরা যদি পারো, আমার যে টেন্সের পার্টগুলো একটা পার্টে দেওয়া আছে আইএনজি যোগ করার নিয়ম, সেটা যদি তোমরা পারো একবার দেখে নিতে পারো। পুটিং হিজ হ্যান্ডস অন মাই শোল্ডার, যে যা আছে একদমে শোল্ডার্স পর্যন্ত লিখলে, লেখার পরে লুক স্ট্রেট ইন টু মাই আইজ আছে, এই যে লুকের আগের দিকে আমাদের একটা সাবজেক্ট বসাবো, সেই হিটাকে, হি লুক স্ট্রেট ইন টু মাই আইজ দিয়ে, হি দিয়ে বসিয়ে পুরাটা লুক স্ট্রেট ইন টু মাই আইজ লিখে দিলেই হয়ে যাবে। তাহলে কী দাঁড়াবে, না পুটিং হিজ হ্যান্ডস, তার হাতটা রাখিয়া, অন মাই শোল্ডার্স, আমার কাঁধেতে, হি লুকড স্ট্রেট ইন টু মাই আইজ, তিনি আমার সোজা চোখেতে তাকিয়ে থাকতেন। ফিউ গার্লস ক্যান রেসিস্ট ফ্ল্যাটারি, কিছু বালিকা ক্যান পারে রেসিস্ট, বিরুদ্ধাচরণ করতে ফ্ল্যাটারি, স্থাবকতার বিরুদ্ধাচরণ করতে পারে। তাহলে এইখানটাকে, এটাকে যদি আমাদের কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলে, আমরা কোন জায়গাটাই ভাঙবো, ভাঙার কিন্তু সেরকম কোনো জায়গা নেই। তাহলে সেক্ষেত্রে আমরা একটু বুদ্ধি করে একটা ইন্ট্রোডাক্টরি দেয়ার এনে ভাঙবো কীরকমভাবে, দেখো দেয়ার যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে ক্যান, তাহলে দেয়ার আর ফিউ গার্লস এইবারে হু যোগ করে দেবো, হু ক্যান রেসিস্ট ফ্ল্যাটারি, যারা স্থাবকতার বিরুদ্ধাচরণ করতে পারে, হু ক্যান রেসিস্ট ফ্ল্যাটারি দিই, তাহলে আমাদের এটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে যাবে। তখন দেখলাম ভাঙার কোনো জায়গা নেই, তখন ইন্ট্রোডাক্টরি একটা দেয়ার এনে কী করলাম, দেয়ার আর ফিউ গার্লস, কিছু বালিকা রয়েছে, হু যারা ক্যান রেসিস্ট ফ্ল্যাটারি, যারা স্থাবকতার বিরুদ্ধাচরণ করতে পারে। এবারে দেখো, আই এম টায়ার্ড অফ দি পিপুল, আমি সেই মানুষগুলোকে নিয়ে ক্লান্ত, টেলিং মি, যারা আমাকে বলে আই হ্যাভ এ প্রিটি ফেস, এটাকেও কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলছে। তাহলে দেখো এই জায়গাটা আমরা ভাঙতে পারি, পিপুল টেলিং মি, তাহলে এই জায়গাটা ভাঙবো, আর কিছু নয়, যেরকম আই থেকে পুরো যা আছে পিপুল পর্যন্ত পুরো আনবি, আনার পরে আমরা হু দিয়ে করব, যে হু, হু বসানোর পরে কী করবো, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে, দেখো অ্যাম হ্যাভ, সেক্ষেত্রে আমরা কী করবো, হু টেল মি, যারা বলে আমাকে, মি দিয়ে যা আছে পুরোটা আই হ্যাভে প্রিটি ফেস করে ফুল স্টপ করে দেবো। তাহলে কী হলো, আই অ্যাম টায়ার্ড অফ দি পিপুল, আমি সেই মানুষগুলোকে নিয়ে ক্লান্ত, হু যারা টেল মি, আমাকে বলে আই হ্যাভ এ প্রিটি ফেস।
তাহলে আজকের ক্লাসরুমে আমি সেন্টেন্স পরিবর্তন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, কিছু উদাহরণ দিয়ে সেগুলো বোঝালাম। সমস্ত নিয়ম বোঝানো সম্ভব নয় আবারও বলছি, তবে এইগুলো তোমরা যদি মন দিয়ে শোনো এগুলো থেকে কিন্তু আরও অনেক উদাহরণ তোমরা এখান থেকে করতে পারবে। আমার ক্লাসরুম যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করতে ভুলো না। বাই।